আজমাবি শহরে সে কনকা রূপ ধারণ করে চলে এসেছে চম্পকনগরে। আর চম্পকনগরে এসে তার দিদি সনকার সাথে সেই মহল ভিতরে বসে আর গল্প করছে দুই বোন মিলে। তাই গল্প করতে করতে হঠাৎ সনকা জিজ্ঞাসা করে, ওরে বোন, বাপের বাড়ি সকলেই ভালো আছে তো, সবাই ঠিকঠাক আছে তো? আজ যখন এই কথা বলেছে সনকা অমনি আজ কনকা সুন্দরী তার দিদি সনকাকে আর কেঁদে কেঁদে কি বলছে, ও বড় দিদি গো, আজ দুঃখের কথা ওই আমি বলিব হারে। আর মোদের ভাই যে সর্বাঘাতে মোর বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে দিদি গো, আর মাতা পিতা পাঠালো তাই তোমারও কাছে, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে জন্ম মৃত্যু বাসা যাওয়া নিভব সংসার, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে অজরণ অনেক কাঁদে কনকা সুন্দরী, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আজ কাঁদিয়া কাঁদিয়া বলে গো শত বেশি মাতা, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আজ অঝরণ জনে কাঁদে গো সিজুয়া দাসে, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর কি করেছে নাচ কনকা সুন্দরী তার সেই বাপের বাড়ির কথা, তার ভাইয়ের যে মৃত্যু হয়েছে সাপের দংশনে, তাই তার দিদিকে আজকে বলে দিচ্ছে, আর মাতা পিতা পাঠাইলো তাই তোমারও কাছে, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর এ খবরটা দিদি যাতে সরকারও কাছে, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর কাঁদিয়া কাঁদিয়া বলে কনকা সুন্দরী, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর এই খবরটা দিদি যাতে সরকারও কাছে, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে এ হরি বল হরি বল হরি বল, দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর জন্মে তু আসা যাওয়া এ ভব সংসার, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর কাঁদিয়া কাঁদিয়া বলে কনকা সুন্দরী, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে হরি বল হরি বল হরি বল, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে আর কাঁদিয়া কাঁদিয়া বলে কনকা সুন্দরী, বড় দিদি গো, দুঃখের কথা বলিব কাহারে। মোদের ভাই যে সর্বাঘাতে মরে তা কি করেছে না যে দুই বোন মিলে সেই মহলের ভিতরে গল্প করছে তার বাপের বাড়ির। তাই গল্প করতে করতে আজ চাঁদ সদাগর সে কনকা সুন্দরীকে দেখে বলছে, ওগো সনকা,
এই সুন্দরীর কি বা পরিচয়? এই সুন্দরীকে তো আমি চিনতে পারছি না। আজ হেসে হেসে সনকা বলছে, ওগো স্বামী, এ হলো আমার ছোট্ট বোন, এর নাম কনকা সুন্দরী। চাঁদ সদাগর বলছে, ও তাই বুঝি? দেখে যেন মনে হচ্ছে সেই স্বর্গের অপ্সরা, তাই তো আমি চিনতে পারছি না। তোমার বোনকে তো আমি কোনোদিনও দেখিনি, তার জন্যই আজকে বলছে যে শোনো শোনো সনকা, তুমি তোমার বোনকে আমার সাথে গল্প করতে বলো, আমি তার সাথে গল্প করতে চাই, আর তার জন্য তুমি কিছু জল খাবারের ব্যবস্থা করো। সনকা বলছে, ঠিক আছে রাজা, তাই হবে। এই বলে আজ চলে যাই সনকা ধরনের সে মহল ভিতরে কিছু জল খাবারের ব্যবস্থা করার জন্য। আজকে করেছে না, এদিকে সেই চাঁদ সদাগর ও ছদ্মবেশী অর্থাৎ কনকা সুন্দরী, তারা দুইজনে মিলে গল্প করছে। তাই গল্প করতে করতে আজ কনকা সুন্দরী কি করেছে, চাঁদ সদাগরকে তার রূপে মোহিত করে তুলেছে, নয়ন মানে জর্জরিত করে তুলেছে। এমন সময় চাঁদ সদাগর সেই কনকার কাছ থেকে আলিঙ্গন চাইছে। যে মেয়ে কথা বলেছ মনি, আজ কনকা সুন্দরী বোঝে, ঠিক আছে রাজন, তোমার মনের আশা আমি নিশ্চয়ই পূরণ করব, কিন্তু শুনেছি তোমার কাছে নাকি মহাজ্ঞান মন্ত্র আছে, তো আমার ভাইকে কালীনাগ দংশন করেছে। যদি তুমি তোমার মহাজ্ঞান মন্ত্র আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। আজ এই কথা যখন বলেছে, অমনি চাঁদ সদাগর বলছে, ঠিক আছে সুন্দর, এটাই হবে। এই বলে আজ ছদ্মবেশী কনকাকে কি বলছে, আরে ওগো ভালোবাসা তুমি পুরাও মনের আশা, আরে ওগো ভালোবাসা তুমি পুরাও মনের আশা, ও তোমায় দিব দিব গো, ও তোমায় দিব দিব গো। আজ এই অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। আরে ওগো ভালোবাসা তুমি পুরাও মনের আশা, ওগো ভালোবাসা তুমি পুরাও মনের আশা, তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। ওগো মা আর কাছে এসো, ওগো সখী মিটা যেতে বসা, তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। ওগো মা আর বলিতে লাগিল, ওগো চাঁদি ওগো গায়ে, তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। ওগো মা আর কাছে এসো, ওগো সখী মিটা যেতে বসা, তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। ওগো মা আর কাছে এসো, ওগো সখী মিটা যেতে বসা, তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা তোমায় দিব দিব গো, অন্তরের গানে মন্ত্র ভালোবাসা। তাই কি করেছেন, নাচ। সেই চাঁদ সদাগর বলছে, ঠিক আছে সুন্দরী, তাই হবে। এমন সময় ছদ্মবেশী মা কি করেছেন বলছে, ওগো রাজন, তোমার মহাজ্ঞান মন্ত্রের কত জোর আছে, সেটা তো আগে আমাকে দেখতে হবে। এই বলে আজ কি করেছেন ছদ্মবেশী মা, কয়েকটি মাছিকে ধরে আর মেরে ফেলেছে। আর বলছো, এ রাজন, এবার তুমি এই মরা মাছিগুলিকে তোমার মহাজ্ঞান মন্ত্রের জোরে আবার জীবিত করে ফেলো দেখি। এই কথা বলা মাত্র আজ সদাগর বলছে, ঠিক আছে সুন্দরী, তাই হবে। এই বলে সেই মরা মাছিগুলিকে হাতে নিয়ে
আর চাঁদ সদাগর কি করেছেন বলছে ওরে আমার ভাগ্যের মন্ত্রে জোরে এই সকল বড় মাছিগুলি এখান থেকে উড়িয়ে চলে যা। এই কথা বলা মাত্র চলে গিয়েছে সেই মাছিগুলি আবার জীবিত হয়েছে এখান থেকে উড়ে পালিয়ে। তাই চাঁদ সদাগর দেখলে তো সুন্দরী এবার তো তোমার বিশ্বাস হলো, এবার তো তোমার বিশ্বাস হলো যে আমার মহাজ্ঞান মন্ত্রের কত জোর আছে। এবার তো তুমি আমার মনের আশা পূর্ণ করো। এই বলে ছদ্মবেশী মাকে তার মহাজ্ঞান মন্ত্র দিয়ে দিয়েছে। তাই মাকে করেছেন যে ঠিক আছে সদাগর তা হবে। এই বলে একটু দূরে গিয়ে আর নিজে রূপ দেখিয়ে চাঁদ সদাগরকে এসে এসে বলছে ওরে চাঁদ ভাত খেতে বসেছিলি পাতে শেষে চাই পেলি পাতে। তাই হাসতে হাসতে আজ চাঁদ সদাগরকে কি বলছে ওই আমি সুন্দরী নয় চাঁদ ও তুমি মিছে করো আশা। ওই আমি সুন্দরী নয় চাঁদ ও তুমি মিছে করো আশা। আরে পদ্ম পাতায় জন্মায় আমার নাম আমি সুন্দরী নয় চাঁদ মিছে